হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আমি কাউ মিল্কিং করব। তো আজকে আপনাদের ভিডিওতে দেখাবো বা বলবো মানে আমাদের গরুগুলাকে কি দানাদার খাদ্য কি খাবার খাওয়ায়। আর গরুর সকাল বিকাল কখনোই এক সমান দুধ হয় না, সকালে দুধ বেশি হয়, বিকালে দুধ কম হয়। তো চলুন দুধ দোয়াতে দোয়াতে গল্পটা করি। এখন বাটগুলা জল দিয়ে তুষার আনতেছি, তারপর তেল লাগাবো। তো আপনারা অনেকেই হয়তো জানেন না যে গরু সকালবেলা দুধ বেশি হয় আর বিকালে দুধ কম হয়। কারণ এটা তো হয়তো বুঝেন যে অনেক সময়ের ডিফারেন্স কতটা। এটা আসলে দুইটা কারণ, এক হলো সময়ের ডিফারেন্স, আর একটা হলো রাত হয়েছে আসলে রেস্টের সময়, আর রাত হয়েছে দুধটা তার ভিতরে মানে আসার একটা ভালো একটা সময় পায়। দিনের বেলাতে খাওয়া নিয়ে ব্যস্ত থাকে, সারাদিন তো রিল্যাক্স থাকে না, রাত্রে তো হ্যাঁ বন্ধুরা, আমরা এখন 3টা বাজে গাই দোয়াচ্ছি, সকাল 7টায় আবার আরেকবার দোয়াচ্ছি। তো 7টা থেকে 3টা এটা আসলে মাত্র 8 ঘন্টার একটা ডিফারেন্স। তো 8 ঘন্টার ভিতরে আসলে দুধ ওর ওলানে জমতে আর সময়টা খুব কম পাচ্ছে। আর দ্বিতীয়, দিনের বেলায় ও সবসময় খাবারে ব্যস্ত থাকে আসলে, তো দুধ জমার টাইমটা মানে দুধ জমার প্রক্রিয়াটা ওর ভিতরে কম করে, তাহলে দিনের বেলায় এই জন্য অল্প টাইম দুধটা আমরা কম পাচ্ছি। আবার 3টা থেকে পরের দিন সকাল 7টা পর্যন্ত বিশাল একটা টাইম পাচ্ছি, প্রায় 3×3=12 আর হচ্ছে 16 ঘন্টা পাচ্ছি। আর রাত্রে গরু ঘুমায়, এই জন্য তার প্রক্রিয়াটা মানে খুব সহজভাবে হয়। এটা স্বাভাবিক একটা সহজ একটা ব্যাপার, মানে রাত্রের দুধটা এমনিতেই সময় বেশি, আর দ্বিতীয়ত রাত্রে গরু রেস্টে থাকে, এমনিতে তার দুধের প্রোডাকশনটা বেশি পাওয়া যায়। এই জিনিসটা করে খুব একটা সিম্পল, আশা করি বুঝতে পারছেন। আর যে খাবার দেওয়ার বিষয়টাও, হ্যাঁ, আর খাবারের যে বিষয়টা, এটা হলো আসলে সময়ের ডিফারেন্সের জন্য, এই জন্য আমরা খাবারটাও কম বেশি করে দিয়ে থাকি। সকালে যদি 1 কেজি দিই, বিকালে ওটা 1.5 কেজি হয়ে যায়। তো আমরা একটা গাভীকে প্রায় দিনে 6 থেকে 8 কেজি খাবার দিই দুবেলায়। এখানে আমরা প্রত্যেকটা গাভীকে সকালে প্রায় 1 কেজি পরিমাণে দিই আমরা, যে প্রোডাকশনের জন্য, দুধ প্রোডাকশনের জন্য কোম্পানির ফিডগুলো, আমরা আমান কোম্পানির ফিড খাওয়াই। এটা দিই 1 কেজি, আর বিকালে দিই 1.5 কেজি। আর সাথে দেখা যাচ্ছে ভুসি, তাহলে ধানের গুঁড়া। খাবারগুলো কি কি খাবার দেওয়া হয় আজকে ভিডিওতে অবশ্যই দেখাবো। ভুসি, ধানের গুঁড়া, লবণ, এগুলি আমরা মোটামুটি ইউজ করে থাকি। আর এবং কোম্পানির যে গরুর দুধ প্রোডাকশনের জন্য যে ফিডগুলো খাওয়ানো হয়, এটা আমরা খাইয়ে থাকি। তো আরও কিছু খাওয়ানো হয়, তুমি একটু বলো। আর তাছাড়া ঘাস, খেল, ওটা তো আছে। দানাদার ভিতরে আমরা এই 3-4টা মিক্সার করি আমরা খাওয়াই। যেমন ভুসি তো আসলে এটা কিনতেই পাওয়া যায়, তাহলে ধানের গুঁড়া এটাও মিলের থেকে কিনে আনতে হয় বা নিজেদেরও থাকে। আর লবণ এটাও কিনতে হয়। এগুলাই অনেকে ভুট্টা খাওয়ায়, খোল খাওয়ায়, এটা আমরা খাওয়াই না। এর প্রকৃতি আমরা কোম্পানির দেখা যায় যে কোম্পানির রেডি ফিডগুলো আমরা এগুলো খাওয়াই থাকি। তাতে দেখা যাচ্ছে আমরা গরুর ওয়েট হিসেবে প্লাস গরুর দুধের পরিমাণ হিসেবে আমরা আসলে খাদ্যগুলো আসলে কম বেশি করা হয়। যে গরুটা দেখতেছেন, এই গরুটাকে প্রায় 7-8 কেজি খাবার দেওয়া হয় দুবেলায় আর কি, সব মিক্সার করে। দুধ দোয়ানো শেষ, তো চলেন আজকে আপনার দেখাই গরুগুলো কি কি খাওয়ান দেওয়া হয়।
তো অনেকগুলা গরু দেখা যায় লবণও বেশি লাগে, এর জন্য মানে দিল্লি রান আসছে একবার এক বস্তা হয় না, মানে দামের ভিতরে রাখা দেওয়া হয়, তাহলে লবণ তো জল ছাড়ে, আর দামে রাখলে লবণটা মানে শুকনায় থাকে ঠিকঠাক মতো থাকে না। দেখাইতেছে এই যে লবণ, আর যেখানে ভুসি রাখি, এই যে ভুসি বসুন্ধরার ভুসি, আর এই যে এটা দুধের জন্য ফিট খাবার নয়, রেডি ফিট, এটা আমার কোম্পানি রেডি ফিট, অনেক খুব ভালো। যে কুড়া চিটাগুলো, চিটা, হ্যাঁ চিটা প্লাস ধানের কুড়া, চিটাগুলো গুঁড়ো করে আর কি, এগুলা মিলের থেকে কিনে আনা হয় বস্তা। আর এই যে খের তো এটা, আর যেখানে গরুর জন্য ঘাস কেটে রাখা হয়েছে, সকাল বিকাল প্রত্যেকটা গরুকে মানে এক গামলা করে দেওয়া হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকা হয় যেন।